হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা অনেক ভালো আছেন। তো আজকের ব্লগটা শুরু করলাম ফার্স্ট সকাল থেকে। তো মর্নিং টাইম এখানে আমি ক্যান্ডেলগুলা জ্বালিয়ে নিয়েছি দেখেন। তারপর আস্তে আস্তে সকালের কাজ শুরু করব। তারপর দুপুর, সকালবেলা উঠেই মর্নিং টাইম কাজ করতে হয় সবারই কম বেশ। তো এইখানে আমি ক্যান্ডেলগুলো জ্বালিয়ে নিয়েছি। তারপর জগের মধ্যে পানি নিলাম, নিয়ে চলে যাচ্ছি ব্যালকনিতে। আমার বাসার ব্যালকনিতে যে ফ্লাওয়ার গাছগুলো এনেছিলাম সেগুলো আপনারা এর আগেও দেখেছেন। তো সেগুলাতে পানি দিতে হয়। কত সুন্দর দেখেন ফ্লাওয়ার গাছগুলো। তো এখানে আমি পানি দিচ্ছি ফ্লাওয়ার গাছে। ফ্লাওয়ারগুলো এত সুন্দর বলার বাহিরে। আমার অনেক ভালো লাগে এই ফ্লাওয়ারগুলো যখন আমি দেখি। তারপর দেখেন আজকের বাহিরের ওয়েদার, অনেক বাতাস আজকের বাহিরে। তো আমাদের এরিয়াটা একটু দেখালাম। দেখেন আমাদের বাসা থেকে ভিউটা কিরকম দেখা যায়। তেমন বেশি ভালো না ভিউ, শুধু বিল্ডিং। আর এদিকে তারপর চলে আসলাম বাসায়। তারপরে এসে মর্নিং টাইমের জন্য ব্রেকফাস্ট। আজকে ব্রেকফাস্ট খাবো আমরা আপেল পাই, ক্রোজন, তারপর কফি। প্রতিদিন তো একই ব্রেকফাস্ট খেতে ভালো লাগে না, তাই আজকে একটু ডিফারেন্ট ব্রেকফাস্ট নিয়ে এসেছি। মর্নিং টাইম ক্রোজন দিয়ে চা কফি খেতে অনেকই ভালো লাগে আমার। তারপর আপেল পাই আমার অনেক পছন্দের খাবার। তারপর নিয়ে নিলাম সবাই আমরা ক্রোজন অ্যান্ড আপেল পাই। তারপরে এখানে কফি বানিয়ে নিচ্ছি। তো এখানে পানিটা গরম দিয়েছি, এখন নিয়ে নিব কফি, সুগার। তারপরে এখানে কাপ নিয়েছি আমি দুইটা, আমরা দুইজনে খাবো কফি। তো এখানে আমি গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানি দিয়ে আপনারা যতটুকু খাবেন ততটুকু নিতে পারেন। তারপর এখানে আমি 1 টিস্পুন কফি পাউডার নিয়েছি। দুইটার মধ্যে 2 টিস্পুন কফি পাউডার আমি দিয়েছি। কফি পাউডারগুলো মিক্সড করে তারপর দিয়ে দিচ্ছি সুগার। সুগারও আমি এখানে দিব 1 টিস্পুন করে, দুইটার মধ্যে 2 টিস্পুন। তারপর মিক্সড করে নিচ্ছি। হয়ে গেল কফি, ব্ল্যাক কফি। তো এখানে আমি ব্ল্যাক কফি বানিয়ে নিলাম। তারপর আমরা মর্নিং টাইমে ব্রেকফাস্টটা ফিনিশ করব। এখন ক্রোজন, আপেল পাই দিয়ে আর কফি। এখন চলে আসব আপনাদের পছন্দের, আপনাদের রিকোয়েস্টের একটা রেসিপি নিয়ে। সেটা হলো চেপা শুটকির ভর্তা। কীভাবে পাটা পুতা ছাড়া বানাবেন ব্লান্ডারের সাহায্যে, হ্যান্ড ব্লান্ডারের সাহায্যে। তারপর অনেকেই এই শুটকিটা বাছতে পারেন না, সেটাও আমি দেখাবো। আপনারা সাথে থাকেন, পুরাটা ভিডিও দেখেন, তাহলে শিখতে পারবেন। এখানে আমি ফোর্টকো কোম্পানির শুকনো মরিচটা নিয়েছি। এই কোম্পানির মরিচটা
অনেক ভালো সুন্দর একটা কালার আসে। আপনারা নর্মালি বাংলা দোকান থেকে মরিচ কিনলে, যে কোনো জায়গা থেকে কিনেন, ফুডকো কোম্পানি বা নেটকো কোম্পানি, ওইটা কেনার জন্য চেষ্টা করবেন, তাহলে এই শুটকির ভর্তাটা অনেক ভালো হবে। তো এখানে আমি মরিচটাকে ভিজিয়ে রাখবো 10 মিনিটের জন্য। এদিকে আমি লবণ নিয়েছি 3 টিস্পুন, নিয়ে তারপর ফ্রাই প্যানের উপরে দিয়ে দিচ্ছি। এদিকে শুটকিটা আমি ওয়াশ করে নিয়েছি, নিয়ে এই শুটকি লবণের উপরে আমি ভেজে নিব। বাংলাদেশে তো লাউ পাতা, কুমড়ো পাতার উপরে ভাজে, তো এইখানে তো এগুলা পাবেন না, তাই লবণের দিয়ে উপরে লবণ দিতে হবে 1 টিস্পুন, নিচে দিতে হবে 2 টিস্পুন, দিয়ে এগুলো আমরা ভেজে নিব। তো এখন আমি উল্টে দিচ্ছি এগুলা। শুটকিগুলো এইভাবে ভাজতে হবে, তাহলে শুটকিটা যারা দেশের বাইরে আছেন তাদের জন্য এই রেসিপিটা অনেক উপকার আসবে। বিশেষ করে দেশেও যারা আছেন তাদের জন্য হবে, সবার জন্য আশা করি উপকার আসবে আজকে এই চাপা শুটকির ভর্তা রেসিপি। তারপর ওই যে দেখিয়েছিলাম রসুনগুলা, সেগুলো ভালোভাবে পরিষ্কার করে এখন হালকা ভেজে নিচ্ছি। এখানে আমি 3টা রসুন নিয়েছি, 3টা শুটকি নিয়েছি, তারপর 3টা কাঁচা পেঁয়াজ নিয়েছি। এই যে দেখেন মরিচগুলা দিয়ে সবগুলো একসাথে দিয়ে রসুন, মরিচ আর শুটকি দিয়ে ব্লেন্ড করছি। এইখানে আমি এখন কোনো পেঁয়াজ ইউজ করি নাই, আমি লাস্টে দেব, আপনারা দেখেন। তো মরিচটা আপনাদের ইচ্ছা মতো আপনারা দিতে পারেন, বেশি জাল খেলে বেশি দিবেন, কম খেলে কম দিবেন। এই যে দেখেন আমি হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে কত সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি, অনেক সুন্দর হয়েছে কালারটা। তারপরে এখানে আমি পেঁয়াজগুলা হালকা ছেঁচে নিচ্ছি। এইখানে পেঁয়াজগুলো হালকা ছেঁচে নিলে কি হবে, আপনার যে পাটা পোতার মতো যে সুন্দর একটা ফ্লেভার আসবে। তো এখন আমি পেঁয়াজগুলো ছেঁচে তারপরে আবার এই ভর্তার সাথে মিক্সড করতেছি একটা স্প্যাচুলার সাহায্যে। আপনারা হাতে এটা করতে যাবেন না, তাহলে হাত অনেক জ্বলবে, কারণ এটা অনেক জাল, আপনারা জানেন। এই যে দেখেন আমি মিক্সড করে নিয়েছি, কত সুন্দর দেখছে, কত সুন্দর দেখাচ্ছে, আর খেতে অনেক টেস্ট হয়েছে। তো এইভাবে আমি ভর্তাটাকে বানিয়ে নিয়েছি। লন্ডনে বসে চাপা শুটকির ভর্তা অনেক ইজিভাবে বাসার মধ্যে বানিয়ে ফেললাম, কত সুন্দর হয়েছে দেখেন। এখন আমি এখানে পরিবেশন করে নিলাম। তো আমি অনেকটা ভর্তা যেহেতু বানাইছি, সেই কারণে সবটা ভর্তা এখানে লাগবে না, হাফ নিয়েছি এখানে, আর হাফ আমি ফ্রোজেন করে রেখে দিব। তো আপনারাও ফ্রোজেন করে রাখতে পারেন, আমি দেখাচ্ছি, দেখে নেবেন কিভাবে আমি রেখেছি। তাহলে দেখা যায় আপনারা যখন খেতে মন চায় তখন এর একদিন আগে বা 1 ঘন্টা 2 ঘন্টা আগে আপনারা বাহিরে নামিয়ে রাখলে নর্মালের মতো হয়ে যাবে, বা আপনি পরের দিন খাবেন, আগের দিন বের করে নর্মাল ফ্রিজে রেখে দিবেন, তাহলে রুম টেম্পারেচারে সুন্দরভাবে ভর্তাটা হয়ে যাবে। তো এইভাবে আমি আমার বাসার মধ্যে বিদেশে বসে চাপা শুটকির ভর্তা খাই। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন।